বন্ধুরা আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলে আসুন বন্ধুরা জায়গা আবার এদিকে ফিরে যাব। হাই বন্ধুরা, আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি আমাদের বাগান। আমি আজকে যাচ্ছি আমাদের বাগানে। আসুন বন্ধুরা, আসুন দেখুন বন্ধুরা, আমি যাচ্ছি আমার বাগানের ওদিকে। এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না। আমি এদিক দিয়ে ওই বাগানটায় ঘুরে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, যাচ্ছি বন্ধুরা, দাঁড়ান। আমি যাচ্ছি, আমি আজকে ইউটিউবের ভিডিও করছি, তো আমরা আজকে করব। ওই জন্য এই দেখুন কি সুন্দর গাছপালা আমাদের বাড়ির দিকটা। দেখুন কত সুন্দর গাছপালা, দেখুন শুধু দেখুন বন্ধুরা, কত সুন্দর জায়গা। এই যে কত সুন্দর মাঠ, কত সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে। দেখুন এই যে, দেখুন এই যে, এই যে। তো আমি আবার এদিকে ফিরে যাব। আমি যেদিক দিয়ে এসেছিলাম আমি আবার ফিরে যাব। তো চলো বন্ধুরা, আবার যাওয়া যাক। আমি ওই দিক দিয়ে যাবো, তাহলে আমি ওই দিক দিয়ে যাই। তো আমরা আজকে ওই দিক দিয়ে যাব। আর কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দর ফুল ফুটেছে। দেখুন আমাদের এইদিকে নেট দিয়ে ঘেরা হয়েছে, বেশি ছাগল ঢোকে বলে। ওই জন্য আমরা এদিক দিয়ে এই সাইড দিয়ে যাবো আমরা আজকে। বন্ধুরা, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমি এই জন্য আমি বাগানটা ঘুরে দেখালাম আজকে। কিরকম বাগান ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো জানাও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে তাকা। হ্যাঁ, দাঁড়া।